দেখো বন্ধুরা, আজ থেকে আমরা শুরু করছি অ্যাক্টিভিটি 8। কি বলেছে এখানে? 6টার মতো তোমাদের লাইন দেওয়া আছে, পরপর গল্প অনুযায়ী সাজাতে হবে, ঠিক আছে? তো এখানে আমি লিখে রেখেছি, দেখে নাও। এখানে যেটা বি আছে না, ফাদার উলফ ওয়াজ সারপ্রাইজ টু ফাইন্ড লিটল বয় ইন ফ্রন্ট অফ দেয়ার ডেন, এটা হবে একেরটা, এটা হবে 1। 2 কোনটা হবে? 2 হবে তোমার ডি এরটা। শের খান কেম টু দ্য ডেন টু হান্ট দ্য বয়, শের খান গোয়া এসেছিল ছেলেটাকে বাচ্চাটাকে শিকার করতে, এটা হবে কি 2 এরটা। ওকে, এবার দেখো তাহলে 3 এরটা কোনটা হবে? এফটা হবে 3। ফাদার উলফ আর মাদার উলফ রিফিউজ টু পার্ট উইথ দ্য বয়, বাবা নেগড়ে মা নেগড়ে কিন্তু উভয় প্রত্যাখ্যান করেছিল ছেলেটাকে ওই দেওয়ার জন্য বা কিছু করার জন্য, ঠিক আছে? এটা হবে কি 3। এবার দেখো 4, ইয়েরটা হবে 4। বালু গেভ হিজ সাপোর্ট টু দ্য উলফ ফ্যামিলি, বালু একমাত্র নেগড়েদের পরিবারটাকে সাপোর্ট করেছিল, এটা হবে কত? 4। 5 কোনটা হবে? সি এরটা। বাঘিরা অলসো সাপোর্টেড দ্য ডিম্যান্ড অফ দ্য ফাদার উলফ, বাঘেরা কিন্তু সাপোর্ট করেছিল কাকে? যে বাবা উলফকে যেটা চেয়েছিল, ডিম্যান্ড করেছিল, তাকে সাপোর্ট করেছিল কে? বাঘেরা। তো এটা হবে কত? 5। আর লাস্টে পড়ে এলো একেরটা, এটা হবে কত? 6। মুগলি ওয়াজ ইনক্লুডেড দ্য ফ্যামিলি ইন দ্য উলফ ফ্যামিলি। ওকে, তো এটা হবে 6। দেখো এবার দেখো অ্যাক্টিভিটি 9টা কি বলেছে। এখানে ইউনিট 1 আর 2 থেকে আইডেন্টিফাই করতে বলেছে। এখানে বেবি অফ উডস বা এদের মানে নেগড়েদের বাচ্চাদের কি বলা হয়? কাব। ডোর অ্যাওয়ে, যেখানে ঢুকি আমরা সেটা কি বলা হয়? এন্ট্রান্স। ডিজায়ার টু হার্ট, মিসচিফ মানে ইচ্ছা আর কি, খুব ওকে আঘাত করার ইচ্ছা, মিসচিফ। স্পিকিং স্পিকিং কি বলবো, স্পিকিং ইন আ ওয়ে দ্যাট ইজ ডিফিকাল্ট টু। ওকে, হেয়ার শোনা, মাটারিং, ও সরি, স্পিকিং ইন আ ওয়ে দ্যাট ইজ ডিফিকাল্ট টু হেয়ার, এটা হবে কি মাটারিং। ওকে,